আগে পাখির বাচ্চাগুলো একটু দেখি কি অবস্থা বাচ্চাগুলার। মাশাআল্লাহ, বাচ্চাগুলা ঘুমিয়ে আছে, যদিও এখনো চোখ ফুটে নাই। চোখ ফুটতে এখনো 2-1 দিন লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি এমডি রাব্বি হাওলাদার চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। কিছুদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ হচ্ছে আমাদের এদিকে অনেক শীত পড়ে, আর শীত পড়ার কারণে ভিডিও একদমই করতে পারি নাই। চারদিকে অনেক কুয়াশা, ভিডিওতে কিছুই দেখা যায় না। তারপরও আজকে চলে আসলাম ভিডিও করার জন্য। আজকে ভিডিওর শুরুতে আমি আমার প্রিন্স পাখিগুলোর আপডেট দেব। আজকে প্রিন্স পাখির আপডেট দেওয়ার কারণ হচ্ছে আমার প্রিন্স পাখি আবারও ডিম দিয়েছে। যদিও এর আগে অনেকবারই ডিম দিয়েছে, প্রতিবার একটা একটা ডিম দিয়েছে, আবার সেই ডিমগুলো ভেঙেও ফেলেছে। আপনাদেরকে ডিমগুলো দেখানোর চেষ্টা করি। বের হও, তোমরা বের হও, তোমাদের ডিম দেখবো। বের হও, বের হও। একটা পাখি বের হয়েছে, আপনাদেরকে একটু দেখায়। ওই যে দেখা যায় 3টা ডিম দিয়েছে। যেহেতু এই প্রিন্স পাখি 3টা ডিম দিয়েছে, এখন দেখা যাক এই ডিম থেকে বাচ্চা ফুটে কিনা। যদি ফুটে তাহলে তো ভালো কথা। তো বন্ধুরা, ডিম তো দেখানো হলো, যদি বাচ্চা ফুটে তাহলে আবার পরবর্তী কোনো একটি ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাচ্চাগুলা। এই শীতে সবথেকে খারাপ অবস্থা হচ্ছে আমার মিনির। আপনারা দেখতেই পাচ্ছেন মিনি জিম ধরে এখানে বসে আছে। মিনি কি করো এখানে? জিম ধরে বসে আছো কেন? অনেক শীত লাগে তোমার? হুম, শীত লাগে? এদিকে তাকাও, এই যে এদিকে তাকাও। মিনি প্রতিদিন সকালবেলা এসে এখানে রোদে বসে। আজকেও এসেছে রোদে বসার জন্য, কিন্তু রোদ তো নেই, সূর্য আজকে উঠে নাই। মিনি, মিনি, বাসায় চলো। মিনি, চলো চলো, বাসায় চলো। মিনির তো মনে হচ্ছে এই শীতে ঠান্ডা লেগে গেছে, তাই এইভাবে জিম ধরে বসে আছে। ঠিক আছে, থাকো তুমি, আমি চলে যাই। যেহেতু অনেক শীত পড়ে, আর শীতের ভিতরে আমার বাজরিগার পাখির বাচ্চাগুলোর কি অবস্থা একটু দেখি এবং আপনাদেরকেও দেখাই। আমি আমার বাজরিগার পাখির বাচ্চাগুলোকে নিয়ে একটু চিন্তায় আছি, যেহেতু অনেক ঠান্ডা পড়ে, আর ঠান্ডা পড়লে তো বাচ্চাগুলোর সমস্যা হতে পারে। আগে পাখির বাচ্চাগুলো একটু দেখি কি অবস্থা বাচ্চাগুলার। মাশাআল্লাহ, বাচ্চাগুলা ঘুমিয়ে আছে, যদিও এখনো চোখ ফুটে নাই। চোখ ফুটতে এখনো 2-1 দিন লাগবে। এখন চিন্তার বিষয় হচ্ছে পাখির বাচ্চাগুলোর জন্য ঠান্ডা না লাগে। যদিও আমি কাপড় দিয়ে ঢেকে রাখি, তারপরও এই বাচ্চাগুলোর জন্য কেন জানি ভয় লাগে আর চিন্তা লাগে। তো বন্ধুরা, বাচ্চাগুলোকে তো দেখানো হলো, আবার পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এই বাচ্চাগুলোর আপডেট দেব। আর বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, বাচ্চাগুলো যেন সুস্থ থাকে এবং ভালো থাকে। আমার পিকুর বাচ্চাটার কি অবস্থা একটু দেখি, আপনাদেরকেও দেখাই। এর আগে যখন দেখাইছিলাম তখন তো বয়স ছিল 1 দিন, অনেক ছোট ছিল। এখন দেখি কতটুকু হয়েছে। আগে বাচ্চাটাকে হাতে নেই, তারপরে আপনাদেরকে দেখাই। কোথায় তুমি? আসো হাতের ভিতরে। এই তো, মাশাআল্লাহ, বাচ্চাটা আগের থেকে কিছুটা বড় হয়ে গেছে, চোখও ফুটে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন, দেখুন কত সুন্দর বাচ্চাটা। পিকু সঙ্গী 2টা ডিম দিয়েছে, এর ভিতরে একটা ডিম থেকে এই বাচ্চাটা ফুটেছে, আর একটা ডিম এখনো ফুটে নাই। এই বাচ্চাটাকে আগে রেখে দেই, তারপরে ওই ডিমটার কি অবস্থা একটু দেখি। তুমি থাকো। এই ডিমটা তো ফুটে নাই এখনো, এই যে দেখুন এখনো ফুটে নাই, আর ফুটবে না মনে হচ্ছে, ডিমটা নষ্ট হয়ে গেছে। এই ডিম থেকে বাচ্চা ফুটলে তো ফুটে যেত, যেহেতু ফুটবে না এই ডিমটাকে ফেলে দিতে হবে। এটাকে তো আর রেখে কোনো লাভ নেই, এটাকে এখন ফেলে দেব। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।